হ্যালো এভরিওয়ান, আজকে আমাকে ইপোমেকার থেকে একটি কিবোর্ড পাঠানো হয়েছে। ইপোমেকার ES75। এটি একটি কমপ্লেক্স 75% কিবোর্ড আর এটি ট্রাইমোড। চলেন কথা না বেরিয়ে আনবক্স করে নিই আমি। সো প্রথমে আমরা আমাদের ডাস্ট কভার পেয়ে যাচ্ছি, একটা ম্যানুয়াল পাবো আর আমাদের কিবোর্ডটি পাবো, সাথে কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। অ্যাক্সেসরিজগুলো আমি দেখাবো আপনাদেরকে। কিবোর্ডটা আপাতত সাইজে থাক আর ডাস্ট কভার এবং ম্যানুয়ালটাও। সো অ্যাক্সেসরিজ হিসেবে আমরা পাচ্ছি এখানে দুইটা সুইচেস, এক্সট্রা সুইচ, এগুলো লিয়াবগের রিপেয়ার সুইচ। আর এখানে কেবল পাচ্ছি, কিন্তু কেবলটা ব্রেডেড না। আর একটা কি ক্যাপ আর সুইচ পুলার কম্বো। কেবল ব্রেডেড না, এটা এখানে কিছু কমপ্লেন করা যাচ্ছে না এই মুহূর্তে। সো আসেন আমরা এবার একটু আমাদের কিবোর্ডটা দেখে নিই। সো এই হচ্ছে আমাদের কিবোর্ডটা, অনেক সুন্দর একটি কালার, হোয়াইট এবং ব্লু এর কালারের কম্বিনেশন, নেভি ব্লু এবং লাইট ব্লু যেটা আছে এটা কম্বিনেশনের। আর এখানে একটা নব দেওয়া হয়েছে, নবটা মেটাল নব। নবের মধ্যে হালকা একটু ফিল আছে, সাউন্ড আছে, ভালো লাগতেছে, সুন্দর, নবটা সুন্দর। আর এখানে আশেপাশে কোনো ইপোমেকার ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি না। আর এই যে আমরা উপরে একটি পেয়ে যাচ্ছি টাইপ সি, যার মাধ্যমে আমরা চার্জ করতে পারবো এবং কেবল দিয়ে কানেক্ট করতে পারবো। আর এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে আমাদের ডঙ্গলটি, 2.4 GHz যে ডঙ্গল আর কি সেটি। আর ব্যাক সাইডে আমরা পেয়ে যাবো অ্যাডজাস্টেবল ফিট, এই যে একটা আর এই যে আরেকটা, এভাবে আর কি পাবো। আর এখানে আমরা ছোটো করে ইপোমেকারের ব্র্যান্ডিং পাচ্ছি আর কি দেওয়া রয়েছে সেটি। আর এছাড়া আমরা এখানে আমাদের পেয়ে যাচ্ছি যে মানে কনভার্সনের যেটি সেটি এখানে পেয়ে যাচ্ছি। এটা আমার কাছে ভালো লেগেছে, এটি একটি ইউনিক বিষয় যে এখানে দিয়েছে এমনভাবে। আর এই যে এখানে যে লাইট রয়েছে সেটা অনেক সুন্দর, সাইডের যে লাইটটি ভালোই লাগে এই লাইটটি দেখতে। আর এই যে আমাদের যে মোড কনভার্সন এখান থেকেই হয়ে থাকে। এই লাইটও কন্ট্রোল করা যায়, ম্যানুয়ালে দেওয়া আছে, আপনারা যারা নেবেন ম্যানুয়াল দেখে একদম ট্রাই করে নেবেন। আর এই যে এখানেও আমরা একটি লাইট পাচ্ছি, সুন্দর দেখতে। আর যেহেতু করে ফেলছি, চলান একটু RGBটা দেখে নেওয়া যাক। সো এই যে কি আমাদের কিবোর্ডটি, এখানে RGBর অনেকগুলো মোড রয়েছে। আর সাইডেরটা চেঞ্জ করা যায়, মাত্র তো বললামই। RGB ইফেক্টগুলো অনেক সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর লাগছে, ভালো লাগতেছে। এই ছিল আমাদের RGBর মধ্যে। আর এবার চলুন একটু এটার কি ক্যাপসের ম্যাটেরিয়াল এবং সুইচ এগুলো একটু দেখে নেওয়া যাক। যদিও আমরা সবাই জানি যে লিওবগের রিপেয়ার যে সুইচটি রয়েছে সেটি অত্যন্ত ভালো, আর কম বেশি সবাই জানেন এই বিষয়টা। সো এই যে আমাদের কি ক্যাপস, আর এটা ডাবল শট PVT চেরি প্রোফাইলের। আর এর থিকনেস বেশ ভালো, অনেক বেশি থিকনেস এটির। আর ইপোমেকার একটা জিনিস অ্যানাউন্স করেছে, সেটা হচ্ছে যে ওরা ক্লেম করতেছে আর কি, এটা আওলা F75 যেটা রয়েছে এটার আপগ্রেডেড ভার্সন অ্যান্ড বেটার ভার্সন। আর আসেন এবার একটা সুইচ খুলে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে লিওবগের রিপেয়ার সুইচ। হ্যাঁ, প্রিলুপ, ফ্যাক্টরি থেকে প্রিলুপ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচিনেস নেই। আর এটা আমাদের 5 পিন সুইচ, পিসিবিটাও 5 পিনের। সো আমরা 5 পিনের সুইচ ইউজ করতে পারবো, 3 পিনের ইউজ করতে পারবো। আর আমরা এখানে প্লেট হিসেবে পাচ্ছি একটি পিসি প্লেট। আর কি ক্যাপসের ফিনিশিং যেটা রয়েছে সেটা অত্যন্ত ভালো দেওয়া হয়েছে এখানে, ক্রিস্প একটা সাউন্ড দেয়, ক্রিস্প। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন যে 75% কিবোর্ড নিব বা কেন 75% কিবোর্ড নিলে আমাদের এখানে স্পেস বাঁচতেছে, টেবিলের মধ্যে আমরা একটু জায়গা পাচ্ছি। যেমন অনেকের আছে কিন্তু নাম্বার প্লেট লাগে না, যেমন আমারই নাম্বার প্লেট লাগে না, এখানে এক্সট্রা একটা রো থাকবে, বিরক্ত লাগে। সো এই যে আমি কিন্তু এখানে নাম্বার প্লেটটা পেয়ে যাচ্ছি, নাম্বার প্লেট তো না, মানে নাম্বারটা পেয়ে যাচ্ছি। সো আমার তো এটা দিয়ে হয়ে যাচ্ছে, এর জন্য আমার ফুল সাইজ কিবোর্ড লাগে না। আমার 75%, 65% টিকেলও তেমন একটা ইউজ করা হয় না, কিন্তু 75% আর 65% বেশি ইউজ হয়। এই দুটো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর কম্প্যাক্ট হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারি করে নেওয়া যায় ইজিলি, বিষয়গুলো ভালো লাগে। আর এটার বিল্ড কোয়ালিটি বিল্ড কোয়ালিটি অনেক সলিড বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে, অনেক ভালো একটা বিল্ড কোয়ালিটি। চলেন এবার কথা না বাড়িয়ে কিবোর্ডটির একটি সাউন্ড টেস্ট শুনে নেওয়া যাক।
সো এই ছিল আমাদের একটি কিবোর্ডের ওভারভিউ এবং এর কোয়ালিটি, বিল কোয়ালিটি এবং সব কিছু নিয়ে একটা সাউন্ড টেস্টও দিলাম। সাউন্ড টেস্ট আমি আগে বললাম যে এটা একটি ক্রিস্প সাউন্ড দেয়, আর এটা স্টেপসগুলো অনেক টিউন করা রয়েছে, সো এটা আবার টিউন করে নেওয়ার কোনো দরকার নেই, আর লিভ করা আছে পর্যাপ্ত পরিমাণে। সো এই ছিল ওভারঅল একটি রিভিউ। আর আরেকটি বিষয় হচ্ছে আপনারা ইপোমেকারের ওয়েবসাইটে এই কিবোর্ডটি পেয়ে যাবেন, এর প্রাইস হচ্ছে $80। আর আপনারা এটার সাথে একটি সফটওয়্যার পেয়ে যাবেন, যে সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ম্যাক্রো দিতে পারবেন। যেমন আমি যেটা বললাম, নাম্বার প্লেট বা অন্য যে কোনো কি যদি আপনাদের লাগে তাহলে আপনারা নিজেদের মতো করে এখানে বসিয়ে নিতে পারবেন। যেমন ধরেন আমার 1 লাগবে, 1টা আমি এই পাশে যাচ্ছি, এখানে আমি দিয়ে নিতে পারবো, ম্যাক্রোর মাধ্যমে এগুলো করা যায়। সো এই ছিল আজকের মতো, আর এই কিবোর্ডটি একটি সলিড ডিল। সো থ্যাংক ইউ এভরিওয়ান এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।